সাগরের দিগন্ত ছোঁয়া নীল জলে টিপ হয়ে হাসছে ছোট্ট দ্বীপ সেন্ট মার্টিন। প্রবাল পাথরে গড়া স্বপ্নের সেন্ট মার্টিন সূর্যের সোনা রং মেখে হয়ে ওঠে স্বপ্নীল বর্ণিল। বাংলাদেশের সর্বদক্ষিণের এই দ্বীপে যেতে হয় কক্সবাজারের ওপর দিয়ে টেকনাফ হয়ে। নাফ নদীর পাড়ে ছোট্ট শহর টেকনাফ। শত পর্যটকের পদচারণায় মুখর টেকনাফ বন্দর। সবার গন্তব্য স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিন। নাফ নদীর এ পাশটায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, আর ও পাশটায় মায়ানমার। যাত্রা হলো শুরু স্বপ্নের দেশে। দু তিনটা বড় জাহাজ রয়েছে পর্যটকদের জন্য। আগে এসব ছিল না, সি ট্রাক আর ট্রলারে ছিল ভরসা। যেতে যেতে চোখে পড়বে মায়ানমারের মংডু শহরের আবছা কাঠামো। ভ্রমণ পিয়াসী মানুষ ব্যস্ত সময়ে পাশে ফেলে চলেছে স্বপ্নের খোঁজে। ছুটির ফাঁকে কঠিন বাস্তবতাকে পেছনে ফেলে স্বপ্ন খোঁজার আগ্রহ সবার মনে। গাং কবুতরের ওড়াউড়ি, ছলাৎ ছলাৎ জল মনকে নিয়ে যায় অজানার দেশে। এ যেন আজকে আমার হারিয়ে যাবার নেই মানা। নদী পেরিয়ে সাগরে ঢুকে পড়েছি আমরা। এবার শুধু জল আর জল। ওই যে দূরে সেন্ট মার্টিন, দিগন্তে এ যেন স্বপ্নেরই রেখা। প্রায় 2 ঘন্টা সময় লেগেছে 25 কিলোমিটার পথ পাড়ি দিতে। কিছুক্ষণ পরেই ধরা দেবে স্বপ্ন, স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিন। রাজকীয় ব্রিটিশ নৌবাহিনী শত বছর আগে এ দ্বীপের নামকরণ করে সেন্ট মার্টিনস আইল্যান্ড। অসংখ্য নারকেল গাছ এ দ্বীপের সৌন্দর্য বাড়িয়েছে বহুগুণে।
সপ্তম শতকে আরব বণিকরা এ দ্বীপের নাম রাখে জাজিরা। জাজিরা থেকে জিঞ্জিরা, সাথে নারকেল যুক্ত হয়ে স্থানীয় নাম হয়েছে নারকেল জিঞ্জিরা। হিম হিম ভরে স্বপ্নদ্বীপের সূর্যোদয়, আকাশ জলে এই যেন রঙের খেলা। দ্বীপের জেলেরা খুব ভোরেই বেরিয়ে পড়ে মাছের খোঁজে। দক্ষ মাছি নির্ভীক জলে উদ্দাম ঢেউ ভেঙে। রাশি রাশি রূপলি মাছ রঙের খেলায় যোগ করে নতুন মাত্রা। সেন্ট মার্টিন দ্বীপ যেন পাথরের প্রদর্শনী। প্রবাল পাথরের ওপর ভর করে বিস্ময় করে দ্বীপের জন্মের ইতিহাস। ছোট বড় এই পাথর দ্বীপকে রক্ষা করে চলেছে ঢেউয়ের দাপট থেকে। সবুজ কেয়া গাছ এ দ্বীপের সৌন্দর্যকে আরো বাড়িয়ে দিয়েছে। এ গাছের ফল অনেকটা আনারসের মতো। 10 থেকে 12 ফুট লম্বা হয় কেয়া গাছ। স্বচ্ছ কালো ঢেউ, নির্মল বাতাস, নির্ভার সময় ভ্রমণ পিয়াসী মানুষ উপভোগ করছে সবটুকুই। নৌকা বানাবার প্রস্তুতি চলছে এখানে। ঢেউ ভেঙে চলার যোগ্য বাহন নৌকা এ দ্বীপের অলংকার। সাগরে চলছে মাছ ধরার আয়োজন। ছোট বড় প্রচুর মাছ পাওয়া যায় এ দ্বীপে। মাছ ধরার আনন্দ আয়োজনে যোগ দেয় পর্যটকরা, হাত লাগায় জালে। এ খ্যাপে বেশ মাছ উঠেছে। চাপিলা, টুইট্টা, ট্যাকচান্দা, আরো কত। সেন্ট মার্টিনের 3টি অংশ, উত্তরপাড়া, মধ্যপাড়া এবং ছেড়াদিয়া। ছেড়াদিয়ার অবস্থান দ্বীপের সর্বদক্ষিণে।
ইঞ্জিন নৌকায় যেতে সময় লাগে প্রায় আধা ঘন্টা। ওই তো ছেড়া দিয়া, মূল দ্বীপ পেরিয়ে সম্পূর্ণ আলাদা একটা দ্বীপ। মানব বসতিহীন এই দ্বীপে আছে শুধু কেয়া গাছের সারি। কেয়ার অন্য নাম কেতকী। পাথরের সাথে মিতালি করে ঢেউয়ের তাণ্ডব থেকে দ্বীপকে আড়াল রাখে কেয়া। ছেড়া দিয়ার বৈশিষ্ট্য কিছুটা ভিন্ন। বেলে পাথর, চুনা পাথর, প্রবাল পাথর এ দ্বীপের ভিতকে করেছে শক্তিশালী। দিগন্ত জোড়া নীল জল, আছড়ে পড়া নোনা জলের গান, সব মিলিয়ে এ যেন স্বপ্নের মাঝে বসবাস। পাথরের ভাঁজে ভাঁজে প্রকৃতি যেন আপন হাতে বুনেছে শিল্পের জাল। পাথর শিল্পের এ প্রদর্শনী চোখে পড়ে সবখানে। পাথরের চুলো জ্বলছে, ভাজা হচ্ছে টাটকা মাছ। পর্যটকদের কাছে এ যেন অমৃত। মূল দ্বীপে যাবার প্রস্তুতি চলছে। এত ঝক্কি ঝামেলা, তারপরও সৌন্দর্য অবগাহনে মন্ত্রমুগ্ধের মতো ছুটে আসা। পড়ন্ত বিকেল, বিদেশি পর্যটকের সাথে আড্ডা, মৃদুমন্দ বাতাস ভ্রমণের আনন্দে যোগ করে নতুন মাত্রা। বেজে ওঠে বেলা শিশির গান, আবির রঙে পৃথিবী ঠেকে সূর্য ডোবে সাগর জলে। স্রষ্টার সুন্দর এই সৃষ্টি দোল দিয়ে যায় বারবার।